চালু করা হোক লোকাল ট্রেন। এর বিক্ষোভে কিন্তু আজ ফের রেল লাইন অবরোধ এবং ব্যাপক ভাঙচুর। তো ঘটনাটি কোথায় ঘটেছে বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি শেষ থেকে সম্পূর্ণ দেখবেন। এছাড়াও রাজ্যে লোকাল ট্রেন, বাস সমস্ত পরিষেবা চালু করা দরকার কিনা অবশ্যই আপনার মূল্যবান মতামত নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। চালাতে হলে সমস্ত ট্রেন চালানো হোক, না হলে কোনো ট্রেন চালাতে হবে না, এই দাবি নিয়ে কিন্তু একের পর এক বিক্ষোভ চলছে কলকাতা লাগোয়া বিভিন্ন স্টেশনে। আর আজ কিন্তু এই বিক্ষোভের আঁচ গিয়ে পড়ল শিয়ালদহ দক্ষিণ লাইনের সোনারপুর এবং মল্লিকপুর স্টেশনে। বিভিন্ন জায়গায় কিন্তু অফিস খুলে গেছে, কিন্তু গণপরিবহনে এখন তো পর্যন্ত ছাড় মেলেনি। ফলে নিত্যযাত্রীদের কিন্তু সমস্যা থেকেই যাচ্ছে। বাধ্য হয়ে কিন্তু তাদের বিভিন্ন অ্যাপ ক্যাবে উঠে নির্দিষ্ট জায়গায় যাওয়ার জন্য। কিন্তু স্টাফ স্পেশাল ট্রেনে উঠতে গেলেই রেল পুলিশের সঙ্গে বর্ষা বাঁধছে। আর যারা দিন আনে দিন খায় তাদের কথা কিন্তু না হয় ছেড়েই দিন, এইসব মানুষ গিয়ে কিন্তু জড়ো হয়েছেন সোনারপুর স্টেশনে। সেখানে গতকালও কিন্তু চলেছিল বিক্ষোভ। শিয়ালদহ ডায়মন্ড হারবার লাইনে কিন্তু ট্রেন যখন সোনারপুর স্টেশনে প্রবেশ করে তখনই কিন্তু নিত্যযাত্রীরা সেই ট্রেনে উঠতে চান, কিন্তু তখনই কিন্তু শুরু হয় সমস্যা। ট্রেনের সামনে বসে পড়ে বহু নিত্যযাত্রী বিক্ষোভ দেখাতে শুরু করেন। তাদের দাবি, দিদির কাছে একটাই দাবি, চললে সব ট্রেন চলুক, না হলে কোনো ট্রেন চলবে না। কিছু মানুষ কাজে যেতে পারছেন আর কিছু পারছেন না, এভাবে কতদিন চলবে? তাদের বক্তব্য, যদি কাজে যেতে এত টাকা চলে যায় তাহলে তো বেশি দিন ভাত জোগানো যাবে না। মানুষের নুন আনতে পান্তা পুরায় যাওয়ার মতো এখন অবস্থা। পুলিশ এসেও পরিস্থিতি বদলায় না, তারা পুলিশের সামনে নিজেদের সমস্ত ক্ষোভ উগরে দেন। তো বন্ধুরা, আপনাদের কি মতামত? রাজ্যে লোকাল ট্রেন, বাস সমস্ত পরিষেবা অবিলম্বে চালু করা দরকার কিনা অবশ্যই আপনার মূল্যবান মতামত নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।